সো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। ইদানিং ভিডিও দেওয়া না পারার একটি কারণ ছিল এই প্লেনটি কিছু কাজ বাকি ছিল, সেটা করেছি। দেখতে পাচ্ছেন আমাদের প্লেন তৈরি হয়ে গেছে। আমাদের এখানে এলিভেটর আর রাডারের সার্ভো মোটর দেখতে পাচ্ছেন ভিতরে দিচ্ছি, এবং আমাদের এলিভেটর। আর এখানে আমি ইউজ করেছি হইল 1400 পিপি ব্রাসলেস মোটর, 8 ইঞ্চ প্রপেলার, 32 এম্পিয়ার ESC। দেখতে পাচ্ছেন আমি এগুলো ভিতরে দিচ্ছি। এগুলা এই যে এলিভেটর আর হইলো রাডার। এই যে এটা হলো আমাদের রাডারের কানেকশন, রডটা। আর দেন নিচে হলো আমাদের এই যে চিকন একটা রড গেছে, এটা হলো আমাদের এলিভেটরের জন্য। আর এই ভিতরে এই যে এরকম কানেকশন, এটা খুব সিম্পল কানেকশন, এটা আপনারা সকলে পারবেন। দেন এটা সাইড রেখে আমি দেখাচ্ছি আমাদের যেটা প্লেনের উইং, বা এই যে উইং, এই যে এলিরন কানেকশন। এখানে আমাদের 9 গ্রাম সার্ভো, আর এখানে রডের মাধ্যমে আমরা এখানে যে সার্ভোর সাথে 3টে হর্ন দেয়, সে একটি এখানে লাগাইছি আর একটি এখানে লাগাইছি। এইভাবে আমরা এই দুইটি লাগিয়ে নিয়েছি। দেন তারপর আমরা এখানে যে আমাদের জায়গায় একটি ESC পড়ে গেছিলো, সেটা সিগন্যাল ওয়্যার কেটে নিয়েছি, এবং এগুলা জাম্পার ওয়্যারের মাধ্যমে পজিটিভ নেগেটিভ সিগন্যাল একখানে করে আমরা একটি ওয়্যারের মাধ্যমে এক্সটার্নাল কানেক্টর বানিয়ে এখানে আমাদের এলিরন কানেকশন করছি। সো আমাদের কাজ এই পর্যন্তই। আর এটা বলতে আমি আমার এই যে 1100 mAh যে ব্যাটারিতে ঠিক করছি, দেখতে পাচ্ছেন এটা 4 সেল 11.1 ভোল্ট, এটা 14 ভোল্ট না, 11.1 ভোল্ট। আর কয়েকের মধ্যে এটা ভিডিও পেয়ে যাবেন। আর নেক্সট ভিডিও দেখাবো কীভাবে ল্যান্ডিং গিয়ার বানাতে হয়। এই প্লেনটা আমরা ল্যান্ডিং গিয়ার দেবো, রানওয়ে থেকে এটা উঠতে পারবে।